সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, কিন্তু আমার শরীরটা খুব একটা ভালো নেই। কারণ আমার একটা ঘাড়ে একটা পেন হচ্ছে কিছুদিন ধরে, যার জন্য তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারছি না। তো আজকে অনেক দিন পর ইচ্ছা হলো যাই দেখি একটু ভিডিও করে কেমন লাগে। তো একটু ফ্রেশ আছি, মানে ডাক্তার দেখানো হয়েছিল, ডাক্তার টেস্টও করতে দিয়েছে, এক্সরে রিপোর্ট নিয়ে যেতে হবে। এরপরে রিপোর্ট সবই ভালো, ওষুধও দিয়েছে, সেই ওষুধই খাচ্ছি। তো পেন কিলার খেলে যা হয় ওষুধটা খেয়ে এখন চালু আছে, কিন্তু চুপ করো, কিন্তু ওষুধ খাওয়ার পরে আবার ব্যথাটা হচ্ছে। যাই হোক, সেটা পরে দেখা যাবে কী নিয়ে হচ্ছে না হচ্ছে, ডাক্তারের কাছে না গেলে তো জানা যাবে, বোঝা যাবে না কী থেকে হচ্ছে ব্যথাটা। তো চলো তোমাদের সাথে আজকে যেটা শেয়ার করছি, আমি আমার 3 বছর প্লাস বয়স আমার, ভুলিয়ে ওকে কীভাবে খাওয়ানো হয় সেটাই তোমাদেরকে দেখানো আজকে। এটাতে তোমাদের খুব উপকারী লাগবে আশা করছি। অনেকেই এরকম ছোট বেবি আছে, তাদেরকে খাওয়াতে গেলে অনেক সমস্যা হয়। তো সেই রকমই এই আমি যেভাবে খাওয়াই, এই পদ্ধতি যদি তোমরা ফলো করো তো তোমরাও ভালোভাবে আশা করছি ফল বুঝতে পারবে। খাওয়ানোও হয়ে যাবে, এদিকে বেবিরও কান্নাকাটির কোনো সিন থাকবে না। অনেকে আবার মারধর করেও বেবিদের খাওয়াতে হয়, কিন্তু আমি মনে করি মারধর করাটা ঠিক না। বেবিদেরকে বুঝিয়ে বা কোনো খেলার ছলে খাওয়ানোটাই বেটার। আমি যেভাবে করি এই ফলো করলে এই পদ্ধতিটা তোমরা উপকৃত হবে আশা করছি। দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করো, সাবস্ক্রাইব করে দিও। এখন বাজে সকাল 10টা, আমি সকালের টিফিনটাই ওকে ট্রাই করাচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তা এখন সকালবেলা ও এখন ঘুম থেকে উঠে এখন রোদে একটু খেলছে, তার মধ্যেই আমি খাওয়াটা সেরে নেবো। আর ও বুঝতে পারবে না, ওর খাওয়াটাও হয়ে যাবে, ও খেলতে খেলতে। তো আমি সকালবেলা টিফিনে ওকে আজকে নিয়ে এসেছি চাল ডাল সবজি দিয়ে ওকে খিচুড়ির মতো করে, সেটাই ওকে সকালে খাওয়ানো হচ্ছে। তো চলো দেখো ভিডিওটা কেমন লাগবে অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। রান্না করছো তুমি? এখন টুকি খেলা কমপ্লিট হয়ে গেছে, এখন তাই ঘরে রান্না করতে চলতে চলে রান্না বাটিতে তোমরা শুনে নাও। ঠিক আছে ঠিক আছে, চলো। আচ্ছা, ওটা কি ওটা খেলার। হ্যালো বন্ধুরা, একটা টপিক বের করি।
আমি যখন মেয়েকে এরকম মুখে নিয়ে বসে থাকে, খাওয়াতে পারি না, তখন আমি কী করি বলো তো, ইচ্ছে মতো বক বক করাই, যে কোনোভাবে বক বক করাতে থাকলে কী হয়, বাচ্চারা যখন বকবে তখন অটোমেটিক মুখটা নড়বে, আর ওদের কথা বলার ধরনে মুখটা খালি হয়ে যাবে। তাই জন্য যতটা পারা যায় একটু কথাটা বেশি বলালে এই সময় ভালো, মানে প্রয়োজন ছাড়াই একটু কথা বলালে তখন মুখটা কথা বলতে গিয়ে মুখটাকে অটোমেটিক খালি হয়ে যায়। আমিও সেটাই অ্যাপ্লাই করি। তোমরাও যদি তোমাদের ছোটো বেবি থাকে তোমরাও ট্রাই করতে পারো, আশা করি ভালো ফল পাবে। দেখতে থাকো ভিডিওটা। শেষ হয়েছে তোমার? আমার কাটা হয়ে গেছে। কাটা হয়ে গেছে? ও আচ্ছা, আমি ওটা কাটতে পারবো না। ওটা কাটতে হবে না, থেকে রেখে দাও, ঠিক আছে। ওটা তুমি কি করেছো, শাক ভাজা করছো তাই তো? সাইডে রাখো না, যেখানে হোক একটা। কেন? মুখটা কি শেষ হয়নি এখনো? ওকে, তাড়াতাড়ি একটু শেষ। হ্যাঁ, কিছু জানো রাইট হয়ে গেছে তো। মুখটা কি শেষ হলো? না, এখনো শেষ হয়নি? কখন হবে মা? 8 ঘন্টা হয়ে গেল খাওয়াতে নিয়েছি। তুই হাসিস কেন রে বদমাস? তুমি আচ্ছা, তুমি রান্না বান্না শেষ করো, ততক্ষণ মুকুটা শেষ করো। দেখি মুকুটা কি শেষ হয়েছে? মুকুটা কি শেষ হয়েছে? হ্যাঁ কর, হ্যাঁ কর দেখি। দেখো আমি পদ্ম বই বানাচ্ছি একটা। পদ্ম ফুল থালা দিয়ে? ওরে বাবা রে, ঠিক আছে, তোর মুকুটা শেষ হয়েছে মা, তুই পদ্ম ফুলটা পরে বানাবি, তোর মুকুটাকে শেষ কর দেখি। হাত বা আচ্ছা ফ্রেন্ড, ও পদ্ম ফুল বানাতে থাক, ওকে এখন আর ডিস্টার্ব করে লাভ নেই। মোটামুটি খাওয়া কমপ্লিট হয়ে গেছে, 2 গাল বাকি আছে। তো আমি নিয়েছিলাম খিচুড়ি ওর জন্য সকালে, মানে খিচুড়ি বলতে তোমার আমাদের মতো খিচুড়ি না, সবজি দিয়ে, ডাল দিয়ে, চাল দিয়ে ফোটানো। 2-1টা সবজি দিয়েছিলাম, ফুলকপি, গাজর, এইসব টুকটাক অল্প একটু দিয়ে ফোটানো। তো সেটাই খাওয়ালাম। তো দেখলে মোটামুটি আমার কমপ্লিট হয়ে এসেছে, 2 গাল মতো বাকি আছে, ওটাও আস্তে আস্তে খাওয়া, এখনও 15-20 মিনিট লাগবে খাওয়াতে। তো এইভাবেই আমি ওকে খাওয়াই। তো দেখলেই কীরকমভাবে, মানে এখন অলরেডি 1.25 ঘন্টা হয়ে গেছে চলছে খাওয়া, কিন্তু মানে একটুকুনি জাস্ট নিয়ে আসা হয়েছিল। তো তোমরা কেমনভাবে খাওয়াও তোমরা একটু জানিও প্লিজ। আর ভিডিওটা ভালো লাগলে আগেই বললাম একটা লাইক করো। অনেক বড় হয়ে গেল হয়তো ভিডিওটা, জানি না কতটা কী হলো, কেমন লাগলো না লাগলো আমিও সেটাও বলতে পারছি না। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো। ওকে, টাটা, বাই। নেক্সট দিন আবার কোনো ভিডিও নিয়ে আসছি। ভালো থাকবে, সুস্থ থাকবে।